আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটা দেখতেছেন এটা হচ্ছে আইটেল ভিশন 1 মডেলের একটি ফোন। এই ফোনটা আমার কাছে আজকে আসছে রিপেয়ার করার জন্য। আমরা এটা খুলে দেখবো যে এটার ভিতরে সমস্যাটা কি। ভাই বললো যে ভাই ডিসপ্লেটা লাল হয়ে রয়েছে, এটা এখন সমাধান কি? আমরা খুলে দেখবো এটার সমস্যা কিভাবে সমাধান করা যায়। চলুন এখন আমরা মোবাইলটা খুলে দেখি। সবগুলা নাট বসানো শেষে এখন আমরা দেখবো যে আসলে ফোনটা চালু হয় কিনা। প্রথমে উপরে যে কাভারটা আছে এটা আমরা সুন্দর করে বসায় নেই। এখন আমরা বিসমিল্লাহ বলে পাওয়ার বাটনটা অন করি। আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা কিন্তু খুবই ভালোভাবে চালু হয়ে গেছে। এখন আমরা সম্পূর্ণটা দেখি চালু হয় কিনা।